হে গাইস, ওয়েলকাম ব্যাক বিডি স্মার্ট জেনারেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে যে টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আপনার নিজের নামে রিংটোন তৈরি করবেন মাত্র 5 সেকেন্ডের ভিতরে। আপনি চাইলে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারেন অথবা বাটন সেট ইউজ করতে পারেন, যেহেতু এটা একটা ওয়েবসাইট। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনি আপনার পছন্দের ব্রাউজারটা সিলেক্ট করবেন। তো সিম্পলি আমি এখানে পাফিন ব্রাউজার ইউজ করছি। আপনি চাইলে আপনার ডিফল্ট ব্রাউজার ইউজ করতে পারেন। তো আপনি যদি বাটন সেট ইউজ করে থাকেন তাহলে অবশ্যই সেটি অপেরা থাকা লাগবে। তো আপনি অপেরাতে প্রবেশ করবেন এবং বাটন সেই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি যে গুগলে যাবেন। বাটন সেট ইউজ করলেও আপনি অপেরার মাধ্যমে গুগলে চলে যাবেন, গিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন নেম রিংটোন। তো যেখানে আমি এখানে অলরেডি সার্চ করে রাখছি, তো আমি এখানে সার্চ করে হালকা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপরে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই যে তো আপনার এই যে প্রোকাল, তো এই অ্যাপ্লিকেশনটা এই ওয়েবসাইটটা এই যে এখানটাতে প্রবেশ করবেন। এখানটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে ক্রিয়েট ইওর নেম রিংটোন, তো আমরা এই ক্রিয়েট ইওর নেম রিংটোনে ক্লিক করব। তো এটার জন্য কিন্তু ভিউয়ার্স আমাদের কোনো রকম সফটওয়্যারের প্রয়োজন হচ্ছে না, একদম ফ্রিতে এখান থেকে তৈরি করতে পারবো বাটন সেট দিয়েও। তো দেখেন, এখানে আসার পরে আমাদের যেটা করতে হবে, তো এখান থেকে আমাদের এই যে এখানে ইন্টারভিউ নেম, তো আমাদের এখানে নামটা দিতে হবে। তো আমি এখানে আগেই একটা আর কি রিংটোন ক্রিয়েট করে রাখছি। তো আমি যখন নামটা লিখবো আমার নামটা অলরেডি চলে আসছে, দেখেন সে আমি আগেই দিয়েছিলাম সেজন্য। তো দেওয়ার পরে এখান থেকে আপনাকে ভয়েস সাউন্ডটা দিতে হবে, যে যেমন ধরুন এখানে আছে ইউ হ্যাভ এ কল, এই সামওয়ান ইজ কল ইউ। তো আপনি যে আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিয়ে দেবেন। তো আমি সিম্পলি এই যে এটাই দিলাম, ইউভাবে কল। তো আপনি ওটা দিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনি যেটা খুশি আপনি সেটা দিয়ে দেবেন। তো আমি ইউভাবে কল দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটা রিংটোন আর কি সাউন্ড সিলেক্ট করতে হবে। তো আমি আইফোন রিংটোন দিলাম, কারণ আইফোনের রিংটোনে একটা টিংটং শব্দ আছে। তো আপনি চাইলে ওটা দিতে পারেন। তো এই টিংটং শব্দটা আমি দিয়েছি। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন মেক রিংটোন। তো আমাদের এই যে মেক রিংটোনে ক্লিক দিতে হবে, দিলে আমাদের কাজ শেষ। দেখেন এখন ওয়েট করি, 5 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু 2 সেকেন্ডের ভিতরে আমাদের রিংটোনটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, আপনি চাইলে এখান থেকে যে ডাউনলোড আছে, এটা তো আমরা এই ডাউনলোডে ক্লিক দিব। দেওয়ার পরে এই যে দেখেন ইন্টারনাল স্টোরেজ, তো আপনি সাথে এটা সিলেক্ট করে দিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন ইজিলি। তো আমি আর দেখাচ্ছি না, কারণ আমার আগে ডাউনলোড করা আছে। তো এখন আমরা প্লে করে দেখি আমাদের রিংটোনটা কেমন তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু এখানে উচ্চারণ করছে এবং রিংটোনের আর কি যে আইফোনের সেই টিংটং সে বাজনাটা কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে আপনি খুব সুন্দরভাবে ইজিলি বাটন সেট এবং অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনার নিজের নামে রিংটোন তৈরি করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ছিল এই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটা বুঝতে কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। বাই বাই।